আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ভিডিওটি হলো আমার পিসি যখন আমি অন করি তো পিসিতে পর্যাপ্ত পরিমাণ শব্দ হয়। তো আসলে কিভাবে পিসিতে শব্দ হয় এবং কি কারণে শব্দ হয় তো সেই বিষয়টি আজকে দেখাবো। তো চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। তার জন্য আমরা পিসিতে প্রথমত লাইনগুলো খুলে নিব। তো দেখুন আমি লাইনগুলো খুলে নিচ্ছি। কিসের পিসিতে পর্যাপ্ত পরিমাণ শব্দ আসে তো আমরা খুলে দেখব পিসিটি যে আসলে কি প্রবলেম রয়েছে। তার জন্য আমাদের প্রথমত পিসি থেকে লাইনগুলো আউট করে নিতে হবে। আমরা লাইনগুলো আউট করে নিচ্ছি পিসি থেকে। তো ভিউয়ার্স, আমরা এখন পিসির কভারটি খুলবো। তার জন্য দেখেন দুইটা লাট আছে, তো এই লাটটি খুলে নিব। তো দেখি পিসিতে কি সমস্যা, কেন পিসিতে খুব শব্দ হচ্ছে পিসি অন করার সময়। তো পিসির ঢাকনাটি আমরা এভাবে খুলে নিব। তো এটিকে এক পাশে রেখে দিব। তো ভিউয়ার্স দেখেন আসলে পিসিতে পর্যাপ্ত পরিমাণ ময়লা জমছে। তো প্রথমত এই ময়লাটিকে আমরা পরিষ্কার করব। তো দেখুন পর্যাপ্ত পরিমাণ ময়লা, তো ফ্যানে পর্যাপ্ত পরিমাণ ময়লা। তো ময়লাগুলো আমরা এখন হাওয়ার মেশিন দিয়ে পরিষ্কার করব। তো ভিউয়ার্স তো ভিউয়ার্স এখানে দেখেন আমার পিসিতে একটি ল্যাম্প রয়েছে। তো এই ল্যাম্পটিকে আমরা এখন খুলবো। এই হচ্ছে ল্যাম্প, এই হচ্ছে আমার ল্যাম্প। তো এই ল্যাম্পটিকে আমরা এখন পরিষ্কার করব। তো এই ল্যাম্পটিকে আমরা টিস্যুর দ্বারাতে পরিষ্কার করে নিব যাতে ময়লাগুলো না থাকে। তো ল্যাম্পে ময়লা জমলে অনেক সময় পিসিতে শব্দ আসে এবং পিসিতে পর্যাপ্ত পরিমাণ ময়লা যখন জমবে তো ময়লা জমার কারণে অনেক সময় পিসিতে শব্দ আসে। তো ল্যাম্পটিকে পরিষ্কার করে নিচ্ছি। তো ল্যাম্প পরিষ্কার করা শেষ। এখন আমাদের ল্যাম্পটিকে পরিষ্কার করা শেষ। তো ল্যাম্পটিকে এভাবে গাড়ে গাড়ে লাগিয়ে দিব। দেখুন আমরা লাগাচ্ছি। তো ল্যাম্পের দেখেন দুই পাশে দুটি গার্ড রয়েছে, ক্লিপ রয়েছে। তো এই ক্লিপটি এখন লাগিয়ে দিব। ক্লিপটি লাগিয়ে দিলাম। তো আপাতত আমাদের প্রাথমিক কাজ শেষ। তো দুটি লাট লাগিয়ে দিব। ভিউয়ার্স সেই পিসির কেবলগুলো আমরা আবারও লাগিয়ে নিব। তো দেখুন আমি লাগিয়ে নিচ্ছি। তো আমরা সেই লাইনগুলো লাগিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখেন কোন কেবলের কোন লাইন, এভাবে আপনারা লাগিয়ে নেবেন। তো ভিউয়ার্স এখন পিসিতে আমরা লাইনটি অন করব।
ইনশাল্লাহ আমাদের সেই কাঙ্ক্ষিত সমাধানটি হয়ে গেছে। তো এখন আমার সেই পিসিতে কোনো ধরনের শব্দ আসতেছে না। তো এভাবে আপনারা পিসিটিকে আসলে একটি হাওয়ার মেশিন দিয়ে পরিষ্কার করে এবং ল্যাম্পটিকে পরিষ্কার করে আপনারা সেই শব্দটিকে সলভ করতে পারেন। তো এটি ছিল আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।